হ্যালো বন্ধুরা, আজকের যে বিষয়ে আলোচনা করতে চলেছি বাজিগার পাখি ব্রিডিং টিপস এবং ব্রিডিং তথ্য নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাজিগার পাখি থেকে ব্রিডিং নিতে গেলে বন্ধুরা আপনাদের প্রথম কাজটি করতে হবে, বাজিগার পাখিকে চিনতে হবে। বন্ধুরা, অনেক বন্ধুরা আছেন নতুন বন্ধুরা বাজিগার পাখিকে ঠিকঠাকভাবে চেনেন না, মেল ফিমেল চেনেন না, বয়স কতটা হয়েছে জানেন না ঠিকঠাক। আপনাদের প্রথমে কাজটি করতে হবে বন্ধুরা, বাজিগার পাখি যে মেল ফিমেল ঠিকঠাকভাবে চিনতে হবে। মেল ফিমেল চিনে তারপরে আপনাদের পাখিকে পালন করতে হবে। বন্ধুরা, অনেক বন্ধুরা আছেন মেল ফিমেল ঠিকঠাক চেনেন না, পাখি কিনে আনলেন, দুটো ফিমেল কিংবা দুটো মেল রাখলেন, দুটো ফিমেল কিনে এনে দেখলেন যে ডিম পেড়েছে, ডিমে ব্লাড আসছে না, আপনারা চিন্তায় পড়ে যাবেন, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটবে না। সেই কারণে বলছি বন্ধুরা, আপনাদের কোনো চেনাশোনার লোক থাকলে তার কাছ থেকে পাখিটা নেন, মেল ফিমেল চিনে ভালো করে পাখিটাকে রাখুন। বাজিগার পাখির ব্রিডিং করাতে গেলে বন্ধুরা আপনাদের এটা ফলো রাখতে হবে, বাজিগার পাখির বয়সটা ঠিকঠাক হয়েছে কি। বাজিগার পাখির বয়স না ঠিকঠাক হলে বন্ধুরা ওরা ঠিকঠাক ম্যাচুরেট হয় না, আপনারা ব্রিডিং করবে না ঠিকঠাক। বাজিগার পাখির ব্রিডিং মেন বয়স হচ্ছে বন্ধুরা 7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস হলে বাজিগার পাখি খুব সুন্দর ব্রিডিং করে। আপনাদের 7 থেকে 8 মাস হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা ভাঁড়টা ঠিকঠাকভাবে লাগাবার পরে দেখবেন বাজিগার পাখি ঠিকঠাকভাবে ব্রিডিং করবে। ব্রিডিং করার জন্য প্রথম যেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে খাবার দাবার দিকে। সবসময় বন্ধুরা ওষুধ দিয়ে পাখিদেরকে ব্রিডিং করানো যায় না। বাজিগার পাখি খাবারের দিকে যদি ভালোভাবে লক্ষ্য রাখেন, অনেক বন্ধুরা আছেন যে শুধুমাত্র কাংনি দানা, এক রকমের দানা দিয়ে আপনারা পাখি পুষছেন। ওইভাবে বন্ধুরা বাজিগার পাখি ব্রিডিং ভালো হবে না। বাজিগার পাখি ব্রিডিং ভালো করাবার জন্য বন্ধুরা সপ্তাহে 2 থেকে 3 দিন করে আপনাদেরকে সিড মিক্স দিতে হবে। সিড মিক্স দিলে বাজিগার পাখি খুব ভালো ব্রিডিং করবে। সিড মিক্স হিসাবে আপনারা যদি নেন তাহলে ধান, কাংনি দানা, রেড মিলেট, হোয়াইট মিলেট, তারপরে আপনার সূর্যমুখী দানা, তারপরে বন্ধুরা আছে যেমন ক্যানারি সিড, ব্ল্যাক সিড আছে। সব রকমের সিড মিক্স কিনে আপনারা পাইল করে নিয়ে আপনাদের পাখিদেরকে দেবেন। সপ্তাহে 1 থেকে 2 দিন দেখবেন পাখিরা ভালো ব্রিডিং করবে। আর আপনাদের বন্ধুরা পাখি ব্রিডিং করার দিকে পাখির খাঁচাটার দিকে ফলো রাখতে হবে। অনেক বন্ধুরা আছেন যে 1-2 জোড়া পাখি পুষেছেন, পাখি আপনাদের বাড়ির বারান্দাতে পাখি রেখে দিয়েছেন, সকালে করে রোদে দিচ্ছেন, সন্ধ্যে হতে আপনারা তুলে নিচ্ছেন। এইভাবে পাখির খাঁচা যদি বা তোলা ফেলা করা হয় বন্ধুরা, পাখি ভালো ব্রিডিং করবে না কোনো দিন। চেষ্টা করবেন পাখির খাঁচাটাকে এক জায়গায় রাখতে, এবং যেখানে রাখবেন সেখানে যেন সূর্যের আলোটাও যেন পড়ে বন্ধুরা, সূর্যের আলো। আর গায়ে যেন হাওয়া চলাচল খুব ভালোভাবে হয়, তাহলে বন্ধুরা পাখি খুব ভালো ব্রিডিং করবে। তারপরে করণীয় কাজ বন্ধুরা, আপনারা দেখবেন পাখিটা কিভাবে ভাঁড়ে যাচ্ছে কি যাচ্ছে না, ভাঁড়টা ঠিকঠাক পর্যন্ত। অনেক বন্ধুরা আছেন ভাঁড়টা হচ্ছে ভাঁড়গুলো খাঁচার নিচেতে লাগান। পাখির ভাঁড়টা খাঁচার নিচেতে লাগালে বন্ধুরা পাখিরা ভালো ব্রিডিং করবে না, কেননা পাখিদের সকল সময় ভাঁড়গুলো ওপরে থাকলে ওদের খুব পছন্দ। ভাঁড় ওপরে রাখলে ভালো ব্রিডিং হবে বাজিগার পাখিটাকে। আর খাঁচার মধ্যে আপনাদের তো হচ্ছে গেলে যেমন ক্যালসিয়াম হিসাবে আপনাদের ক্যাটেল ফিশ বোন এবং ডিমের খোসা রাখবেন খাঁচার মধ্যে। পাখিগুলো ওইগুলো খেয়ে ভালো ব্রিডিং করবে। তারপরের কাজগুলো বন্ধুরা, আপনারা পাখিগুলো দেখবেন যে 8 থেকে 9 মাস বয়স হয়ে গিয়েছে, তখন আপনারা কিমরির কোর্সটা অবশ্যই করবেন। কিমরির কোর্স যদিও করান, ডিয়ারমিংটা পাখি যে কোনো দিন তাহলে ভালো ব্রিডিং করবে না। ডিয়ারমিং করাটা অবশ্যই পাখিদের প্রয়োজন। আর পাখিদের শাকসবজি তো দেবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন করে শাকসবজি হিসাবে দেবেন। যেমন কলমি শাক আছে, থালকুলি পাতা আছে, তারপরে সন্না পাতা আছে, তারপরে গাজর দিতে পারেন। আর পাখিদের বাচ্চাগুলো ভালোভাবে মানুষ করার জন্য বন্ধুরা আপনারা নরম খাবার ব্যবহার করবেন।
নরম খাবার হিসাবে যেমন রয়েছে আপনার রাতে আপনারা হচ্ছে এখানে গম ভুট্টা ভিজে দিয়ে দিলেন, সকালে উঠে সিদ্ধ করে পাখিদেরকে দেবেন। দুপুরে করে ডিম এবং গরম